আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিরিয়ানি কার না পছন্দ? পার্সোনালি তো আমার কাছে বিরিয়ানিটা খুবই ভালো লাগে। তো আমি আজকে আপনাদেরকে খুব সহজে যে কেউ ঘরে থাকা উপকরণ দিয়েই নতুন রাঁধুনি থেকে শুরু করে ব্যাচেলার ভাই যারা আছে তারা খুব সহজে কিন্তু এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন ঝটপট আর সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিই। তার জন্য চুলে একটা পাত্র বসিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে যাওয়ার পর 3টা তেজপাতা, 4 টুকরার মতো দারুচিনি, 5-6টার মতো এলাচ আর 4-5টার মতো লং। এখন এই গোটা মশলাগুলো একটু তেলে ভেজে নিব। আর এলাচগুলো কিন্তু একটু মুখটা ফাটিয়ে দিয়েছি বা থেতো করে নিয়েছি, এতে করে চমৎকার ফ্লেভারটা বের হয়ে আসবে। দেখেন গরম মশলাগুলো যখন আমাদের ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটা তেলে একটু ভেজে একটু নরম করে নিতে হবে। তো পেঁয়াজ কুচিটা কিন্তু আমাদের নরম হয়ে গিয়েছে আর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। 1.5 থেকে 2 মিনিটের মতো মশলাগুলো এই তেলে একটু কষিয়ে নিব। তো মশলাটা আমাদের কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, সেটা আমি পানি সহ ফেটে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম টুকরো করে নেওয়া একটা টমেটো আর টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণ চিকেন। তো চিকেনটা আমি রেগুলার কাটের মতো এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই চিকেনটা খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিকেন বা মুরগি ব্যবহার করতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়ামে রেখে চিকেনটা একটু কষিয়ে নিতে হবে। তো ঢাকনাটা খুলে নিলাম 4-5 মিনিট পর এসে, আর চিকেন থেকে যে পানি উঠেছে সেই পানিতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমাদের। এখন আমি এখানে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। তো আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেওয়া পোলাওয়ের চালটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চিকেন আর মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর ব্রয়লার মুরগি কিন্তু সিদ্ধ হতে সময় কম লাগে। এখন খুব ভালোভাবে এই চালটা মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়ামের চেয়ে সামান্য একটু কমিয়ে রেখে চালটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকনাটা খুলে নিলাম 4 মিনিট পর এসে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম বাজারে যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায়, সেই বিরিয়ানি মশলার 1 প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে এই চাল আর চিকেনগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর একটা টিপস হচ্ছে, পোলাওয়ের চাল যখন বিরিয়ানি বা পোলাওটা রান্না করবেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তারপর পানি ছাঁকতে দিয়ে তারপর বিরিয়ানি বা পোলাও রান্না করবেন, তাহলে কিন্তু পোলাও বা বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা লোয়ে রেখে দিব, আর একটু কষিয়ে নিতে হবে। তো ফিরে আসলাম 3 মিনিট পর এসে ঢাকনাটা খুলে চালটা একটু নাড়াচাড়া করে নিলাম। এখন কিন্তু আমাদের এই চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। যতটা ভালোভাবে আপনি ভাজবেন এই চালটা, আর বিরিয়ানিটাও কিন্তু একবার পারফেক্ট আর ঝরঝরা হবে। তো এখানে আমি পানি অ্যাড করে দিলাম 3 কাপ পরিমাণ চালের জন্য 5 কাপ পরিমাণ পানি, ফুটন্ত গরম পানি, আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গরুর লিকুইড মিল্ক বা গরুর দুধ। এখন গরুর দুধ আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধের পরিবর্তে কিন্তু আপনারা 3 কাপ চালের জন্য 6 কাপ ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারেন। আর দুধটা দিলে হয় কি, বিরিয়ানির টেস্টটা খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা গায়ে গায়ে আসা পর্যন্ত ওয়েট করব। তো ফিরে আর চুলা হিটটা কিন্তু মিডিয়াম হাইয়ে ছিল। তো দেখেন হাইয়ে রাখার পর ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর। এ পর্যায়ে দেখেন পানির ঢাকনাটা খুলে নেবার পর পানিটা কিন্তু একেবারে গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি এই বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ, এতে করে কিন্তু চমৎকার একটা ফ্লেভার ছড়াবে এই চিকেন বিরিয়ানিটা থেকে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি, এতে করে সুন্দর একটা সুবাস ছড়াবে এই চিকেন বিরিয়ানিটার।
তো ঘিটা একটু ছড়িয়ে নেবার পর আর আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই সহজ চিকেন বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায় আর স্বাদের দিক থেকে কিন্তু হবে একেবারে পারফেক্ট স্বাদের। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলা হিটটা একেবারে লোয়ে রেখে এটা দমে দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম প্রায় 8 মিনিট পর। 8 মিনিট পর এসে চালটা একটু ওলট পালট করে নিব যেন সব সাইড খুব সুন্দরভাবে সমানভাবে সিদ্ধ হয় এবং পারফেক্ট হয়। এখন নাড়াচাড়া করে এপিট ওপিট করে দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 7 থেকে 10 মিনিটের মতো। চুলা হিটটা একেবারে লোয়ে রেখে আর নিচে চাইলে কিন্তু আপনার একটা তাওয়াও ব্যবহার করতে পারেন। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এ পর্যায়ে কিন্তু আমাদের এই বিরিয়ানিটার চাল কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর চালটাও কিন্তু কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর বিরিয়ানির ভাতটাও বা রাইসটাও কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আর সুগন্ধটা কিন্তু খুব সুন্দর ছড়িয়েছে আমার পুরো ঘরটা জুড়ে আর খুবই চমৎকার হয়েছে আর খুবই পারফেক্ট হয়েছে। তো আমাদের এই চিকেন বিরিয়ানিটা কিন্তু এখন একেবারে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তো আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি এই চিকেন বিরিয়ানিটা। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনি খুব সহজেই এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন আর স্বাদ হবে 100-তে 100 আর খেতে খুবই দারুণ আর অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আর দোকান থেকে বা রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে এই চিকেন বিরিয়ানি না খেয়ে বাসায় যদি আপনি পারফেক্টভাবে এই স্বাস্থ্যকর উপায়ে চিকেন বিরিয়ানিটা তৈরি করেন আপনার মন প্রাণ আত্মা কিন্তু একেবারে জুড়িয়ে যাবে এটা খাওয়ার পর। এটা খেতে এতটাই ভালো লাগবে এই চিকেন বিরিয়ানিটা। তো আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী কিন্তু এই চিকেন বিরিয়ানিটার উপর দিয়ে শসা বা টমেটো বা গাজর দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন নিজস্ব পছন্দ অনুযায়ী। তো আশা করছি আমার আজকের এই বিরিয়ানিটা বা চিকেন বিরিয়ানিটার সাইজটা দেখে নিশ্চয়ই বোঝার বাকি নেই এটা কতটা পারফেক্ট হয়েছে আর স্বাদের দিক থেকেও কিন্তু 100-এ 100। তো আজকে এই পর্যন্তই। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।